আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, বিডি কৃষি চ্যানেলে আমি জাহিদ হাসান তুষার আপনাদের সবাইকে জানাই প্রীতীয় শুভেচ্ছা। দর্শক বন্ধু, আজকে আমি এসেছি নাটোর জেলার গুরুদাসপুর থানায় অবস্থিত খামার পাথুরিয়া গ্রামের আনোয়ার ভাইয়ের ছাগলের খামারে। দর্শক বন্ধু, আনোয়ার ভাই অনেক পরিচিত একজন ব্যক্তিত্ব, বিশেষ করে আনোয়ার ভাই ছাগল পালনের ক্ষেত্রে অনেক পরিচিত একজন ব্যক্তিত্ব হয়ে গেছেন। তো আনোয়ার ভাই তার খামারে উন্নত জাতের তোতাপুরি, সিরোহি, হরিয়ানা, বিটেল এই জাতীয় ছাগলগুলো আনোয়ার ভাই তার খামারে লালন পালন করে থাকেন, পাশাপাশি তিনি এই ছাগলগুলো বিক্রি করে থাকেন। দর্শক বন্ধু, আজকে আমরা দেখব আনোয়ার ভাই তার খামারে কী কী জাতের ছাগল লালন পালন করছেন এবং এই ছাগলগুলো তিনি কেমন দাম আশা করছেন এ প্রসঙ্গে আপনাদেরকে বিস্তারিত দেখানোর চেষ্টা করব। তো দর্শক বন্ধু, চলুন আমরা এই খামারের স্বত্বাধিকারী আনোয়ার ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদেরকে বিস্তারিত জানানোর চেষ্টা করি। সাথে থাকুন। আসসালামু আলাইকুম আনোয়ার ভাই। ওয়ালাইকুম আসসালাম ভাই। হ্যাঁ, কেমন আছেন আনোয়ার ভাই? আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের ভালো আছি। তো আপনার খামারটা তো ঘুরে দেখলাম যতদূর 10টার মতো শেড আছে। জি, 10টার মতো না, পুরোপুরি 10টা। হ্যাঁ, শেড আছে আর কি। আর ছাগল তো অনেকগুলো দেখলাম, প্রায় কতগুলো হবে তাও? এখন ছাগল আছে আমার 317 পিস। 317 পিস মহিলা দিয়ে। আচ্ছা, মানে পাটি ছাগল আর পাঠা ছাগল মিলে আর কি অনেকগুলো ছাগল। তো আপনার এখানে যখনই আসি তখন তো প্রায় 200-150-200 নিচে ছাগল আমি পাই না। জি। তো আনোয়ার ভাই, আপনার খামারে আপনি কি কি জাতের ছাগলগুলো রাখেন আর কি? আমার খামারে মূলত রাখি রাজস্থানী তোতাপুরি জাতের ছাগল, আচ্ছা, হরিয়ানা জাতের ছাগল, সিরোহি, গুজুরি, আপনার বিটল জাতের ছাগল, বারোবারি জাতের ছাগল, এই কাশ্মীরি, আপনার মোটামুটি অন্যান্য দিয়ে 12 প্রজাতির ছাগল থাকে এখানে। আচ্ছা। আর 20% দেখা যাচ্ছে ক্রস রাখি, কিছু ক্রস বিট রাখি। 20% আপনি ক্রসও রাখেন? এই ক্রসটা রাখার কারণটা যদি বলতেন। ক্রসটা রাখার কারণ, এই ক্রস ছাগল 100 পাঠা দিয়ে প্রজননের ফলে ওখান থেকে জাতের উন্নয়ন ঘটে, জাত উন্নয়নের ক্ষেত্রে। এবং ক্রস ছাগলগুলোর দাম কম, 18-20 হাজার, 15 হাজার, 25 হাজার এরকম প্রাইস। দেখা যাচ্ছে যারা 100% ছাগলগুলো ক্রয় ক্ষমতার বাহিরে অবস্থান করে তারাও তো ছাগল পালন করতে চায়। তো এই জন্য তাদের সুবিধার জন্য আমাদেরও কিছু বেনিফিট আসে, এবং তারা এগুলা ছাগল 100 পাঠা দিয়ে বিট করে বিক্রি করলে তারাও লাভবান হয়, আমরাও কিছু মানে অর্থের ইয়ে পাই। এই আর কি, এক্ষেত্রে তুলনামূলক কম দামে তারা এই ছাগলগুলো কিনে জাত উন্নয়ন করতে পারতেছে, এবং তারা অভ্যস্ত হয়ে গেলে আস্তে আস্তে উন্নত ছাগল পালনে তারা আগ্রহী হবে। দর্শক বন্ধু, আনোয়ার ভাই তার এখানে উন্নত জাতের ছাগলগুলো রাখেন, পাঠা ছাগল, পাটি ছাগল সবই রাখেন। বিশেষ করে আনোয়ার ভাই তার এখানে বেশ কিছু উন্নত জাতের পাঠা ছাগল রেখেছেন প্রজননের জন্য। তোতাপুরি, হরিয়ানা, বিটেল এই জাতের ছাগলগুলো তিনি রেখেছেন। তো দর্শক বন্ধু, আজকে আমরা আপনাদেরকে আনোয়ার ভাই তার খামারে কী কী জাতের ছাগলগুলো রেখেছেন এবং এই ছাগলগুলোর দাম তিনি কেমন আশা করছেন, বা তিনি ছাগলগুলো কিভাবে লালন পালন করছেন এ প্রসঙ্গে আপনাদেরকে বিস্তারিত জানানোর চেষ্টা করব। তো দর্শক বন্ধু, চলুন আজকে আপনাদেরকে দেখাবো আনোয়ার ভাইয়ের খামারের পাটি ছাগলগুলো। আর আগামী পর্বে আপনাদেরকে দেখাবো আনোয়ার ভাই তার খামারে কী কী জাতের পাঠা ছাগল রেখেছেন। এই পাঠা ছাগলগুলো তিনি কিছু কিছু বিক্রিও করে থাকেন, আবার কিছু কিছু পাঠা ছাগল তিনি প্রজননের জন্য তিনি তার খামারে রেখেছেন। তো বন্ধুরা, চলুন আজকে আপনাদেরকে দেখাবো আনোয়ার ভাই খামারের পাটি ছাগলগুলো। সাথেই থাকুন। আনোয়ার ভাই, শুরুতেই আপনার হাতে দুইটা সুন্দর পাটি ছাগল দেখছি ভাই। এই দুইটা কি জাতের? তোতাপুরি? এই দুটো 100% রাজস্থানী তোতাপুরি জাতের ছাগল। আচ্ছা, 100% রাজস্থানী তোতাপুরি জাতের ছাগল। এগুলোর বয়স কেমন? এগুলা আপনার ওই বাহিরের রাষ্ট্রে একবার বাচ্চা দিছে, আমাদের এখানে এসে একবার বাচ্চা দিছে। আচ্ছা, এবং তৃতীয়বার মনে করেন পেটে বাচ্চা, মানে দুইবার বাচ্চা দেওয়া আছে আর কি। এখন কি প্রেগন্যান্ট? তৃতীয়বার প্রেগন্যান্ট হয়েছে আর কি, অল্প দিন, কিছুদিন। আচ্ছা, কিছুদিন হলো প্রেগন্যান্ট আছে আর কি। আচ্ছা, এই পাটি ছাগলগুলো, তোতাপুরির এই পাটি ছাগলগুলো কেমন দাম আপনি আশা করতেছেন ভাই? আসলেও পাটি ছাগল তো সব এত বড় না, এই জাতীয় আরো মিডিয়াম, এর চেয়ে আর একটু মানে লো কোয়ালিটি আছে, আবার কত খাই আছে এর চেয়ে আর কি। গড় এভারেজ রাজস্থানী তোতাপুরি ছাগিগুলো আমি 50 থেকে 60-70 হাজার, 80 হাজার, মানে কোয়ালিটি ভেদে আর কি। সবই তো আর 80 হাজার না, বেশিরভাগ মনে করেন 50-55-60 হাজার, 65 হাজার দামে সেল করা হয় আর কি। আচ্ছা, বেশিরভাগ 50-55-65 এমন দামে বিক্রি হয়ে থাকে এই জাতের ছাগলগুলো। এই জাতের ছাগলগুলো। আনোয়ার ভাই, তারপরে আপনার হাতে যে দুইটা দেখছি, এই দুইটা তোতাপুরি? এটা এই যে আপনার ডান হাতের এটা 100% তোতাপুরি। আচ্ছা, এটা বেলচা তোতা বলা হয়। আর এটা আপনার হচ্ছে বাঘা তোতা বলা হয়। এটা আপনার পার্সেন্টেজের হিসাব দিক দিয়ে নিচের পাটিটা বাড়ানো না, তবে পুরাটা একটা কালার আছে, সুন্দর একটা কালার আছে। সামনেরটাতে বাঘা তোতা বলা আর কি, বাঘা তোতা বলা হয়। মানে দুইটাই তোতাপুরি জাতের? দুইটাই তোতাপুরি, কিন্তু পার্সেন্ট এটা কম।
সামনেরটা পার্সেন্টেজ কম, এজন্য বাগাতোতা বলা হয়। এটা নিচের পাটিটা বাড়ানো না, এজন্য এর পার্সেন্টটা কম। এই দেখেন দেখাচ্ছে, এই দেখেন, এই যে এটা নিচের পাটিটা অতটা বাড়ানো না। আচ্ছা, নিচের পাটিটা বাড়ানো কম জন্য এটা পার্সেন্টেজ কম, বাড়ানোই না আর কি। হ্যাঁ, মানে বাড়ানোই নাই, এজন্য পার্সেন্টেজটা কম। যেটার বাড়ানো আছে পাটি, এই দেখেন নিচের পাটি বাড়ানো, এটা চামচের মতো, এটা 100% তোতা, ওটা 100% তোতাপুরি। আচ্ছা, এটা হচ্ছে পার্সেন্টেজ চেনার একটা বৈশিষ্ট্য। জি জি, চেনার একটা বৈশিষ্ট্য। আচ্ছা আচ্ছা, যেটা 100% তোতাপুরি এই পাটি ছাগল, এটা কি প্রেগন্যান্ট আছে? জি, এটা প্রেগন্যান্ট আছে, এটা 2 মাস প্লাস প্রেগন্যান্ট আছে। 2 মাস প্লাস। এটা কেমন মূল্য আপনি আশা করেন হতে পারে? এগুলা ছাগল আমরা সচরাচর সেল করি আপনার 70,000 75,000। আবার এরকম এর চেয়ে একটু ছোট কোয়ালিটি আছে 55-60,000 अवेलेबल আর কি। আচ্ছা, যেগুলো বেশিরভাগ চলে। এই যে প্রেগন্যান্ট এই ছাগলগুলো, এগুলো কি আপনাদের এখানে আসার পরে প্রেগন্যান্ট না ওখান থেকে? আমাদের এখানে ছাগলগুলো আসার পরে অসুস্থ ছিল ভাইয়া। আচ্ছা, যখন আসে ধরেন 1 মাস 1.5 মাস আটকায় থাকে, অনেক সময় 18-20 দিন আটকায় থাকে না খেয়ে, এবং বিভিন্ন মানে আবহাওয়াজনিত কারণ এবং জার্নিজনিত কারণে এদের বিভিন্ন রকম রোগ ব্যাধি দেখা দেয়, যেগুলা দেশে আসার পরে 2-4 দিন কতকটা ভালো থাকে। এই ভালো থাকা অবস্থায় মনে করেন অন্যান্য খামারি যারা খামারের নামে আনার সেল করে, ওরা সেল করে, কিন্তু আমি এটা করি না। কেননা এই ছাগলগুলো নিলে আমার দর্শকরা যারা মানে ক্রেতা, তারা এগুলো প্রতারিত শিকার হবে, এই ছাগলগুলো টিকবে না। যতই ট্রিটমেন্ট দিক নতুন বুঝতে পারবে না, অভিজ্ঞতা কম, এই জন্য এই ট্রিটমেন্টে কাজ হবে না, বেশিরভাগ নষ্ট হবে। এই জন্য আমি দেখছেন আমার জন্য ছাগলের হাসপাতাল আলাদা রাখছি, যেখানে দেখছেন অনেক ছাগল অসুস্থ, চামড়া বের হয়ে গেছে, পশম টসম উঠে, এগুলা ওই দেশে আরো 2-3 মাস আগে আসছে, অসুস্থ ছিল, ট্রিটমেন্ট করতে করতে এইগুলো এক পর্যায়ে যায়, ওই আপনার পশম উঠে যায়, চামড়া বেরিয়ে যায়। এগুলা যখন চামড়া পশম গজায় যায় এবং সুস্থ সবল হয় প্রতিষেধক দিয়ে, তখন আমি খামারে প্রবেশ করাই। খামারে আসে যেগুলো প্রেগন্যান্ট হয়, যেগুলো সেল করি গ্যারান্টি সহকারে। আচ্ছা, আগে আনার পরে দেখভাল করেন, চিকিৎসা করেন, তারপরে সুস্থ করার পর তারপরে এই সাইডে নিয়ে আসেন। একটা ছাগল বিক্রি উপযোগী করতে আমার 8 মাস 10 মাস সময় লাগে, কতটা বেশি লাগে, কতটা অল্প দিনে হয়ে যায়। আচ্ছা, এই আর কি। আমার খামারের হাই কোয়ালিটি, যে কালারিং সুন্দর তোতাপুরি পাঠা দিয়ে তোতাপুরি ছাগল বিট করাই, বাচ্চাগুলো অনেক সুন্দর আসে। এই জন্য আর কি আল্লাহ পাকের রহমতে আমার মানে খামারের বা আমার একটা সুনাম আল্লাহ পাক দিছে, এই আর কি। আনোয়ার ভাই, আপনার হাতে যেটা দেখা যাচ্ছে এটা কি জাতের? এটা 100% শিরোহী প্রজাতির ছাগল। 100% শিরোহী প্রজাতির। আচ্ছা, এটার বয়স কেমন? এটা আপনার বাচ্চা দিছে আমাদের এখানে 2বার। 2বার বাচ্চা দেওয়া হয়েছে? এর লাইফে 2বার বাচ্চা দিছে, তৃতীয় প্রেগন্যান্ট। এটা প্রেগন্যান্ট কতদিন হবে এখন? এটা 3 মাস। 3 মাস প্রেগন্যান্ট হবে? 3 মাস পরিপূর্ণ হয়েছে। আচ্ছা, প্রেগন্যান্টটা কি 3 মাস হলে চেক করা যাবে? এটা আসলে চেক করা তো মেশিন আমরা এখনো পাই নাই। আচ্ছা, তবে এর প্রধান বৈশিষ্ট্য, এর দুধ হতো 2 লিটার পারে। আচ্ছা, এটা মোটামুটি দুধ কমতে কমতে এখন বর্তমান দুধ আর হয় না, শুকিয়ে গেছে। এটাই হচ্ছে চেনার একটা বৈশিষ্ট্য। আমি পাঠা তো পাশে রাখছি, দেখছেন, যদি মিস করতো 3 মাস লাগতো না, এই 15-20 দিন 25 দিন 1 মাসের ভিতরে মিস হিট আসতে হবে। আচ্ছা, যেহেতু পাঠা ছিল তো সমস্যা নাই। আচ্ছা আচ্ছা, শিরোহী জাতের এই পাটি ছাগলটা আপনি কেমন মূল্য আশা করেন ভাই? আসলেও শিরোহী জাতের ছাগল অনেক রকম আছে, এই জাতীয় অনেক ছাগল আছে আপনার 45-50 হাজার 55,000 টাকা প্রাইস। আবার এগুলা ছাগল একটু হাই কোয়ালিটি তো ভাইয়া, এগুলা তো ক্যামেরায় ছোট লাগে। এই ছাগলগুলোর লাইভ ওয়েট হবে আপনার 60 কেজি প্লাস। 60 কেজি প্লাস লাইভ ওয়েট হবে। আচ্ছা, ন্যূনতম। এগুলো আমি বিক্রি করি 65,000 60,000 এরকম। 60-65 এমন বিক্রি হয়ে থাকে। বড় আছে যেগুলো 70-80 হাজার সেল হয়, আবার ছোট আছে যেগুলো 45-50 হাজার টাকা সেল হয়। আচ্ছা, প্রধানত আমি সুস্থ সবল একদম বলিষ্ঠ ছাগলটা বিক্রি করি। দ্বিতীয়ত আমি ন্যায্য দামে ছাগল সেল করি, কেননা একটা ছাগল 8-10 মাস যখন পালন করতে যাওয়া যায় সুস্থ সবল করে, তার পিছনে কিন্তু একটা খরচ আছে ভাইয়া, শ্রমিক খরচ, খাবার খরচ, সব কিছু মিলে একটা কস্ট পড়ে যায়। সেই ক্ষেত্রে 2-4 হাজার টাকা বেশি হলেও জিনিসটা সঠিক হয়। যারা নতুন ক্রয় করে তারা কোনো হিমশিম খায় না, তারা জিনিসগুলো সঠিকভাবে লালন পালন করতে পারে। আর সবচেয়ে বড় কথা, আমার কাছে যারা ছাগল ক্রয় করবেন, আমি এর আগেও বলছি কথাটা, তারা এই ফোনে শুধুমাত্র ভাই কি প্রজাতির ছাগল আছে, ওই প্রজাতির ছাগল কত প্রাইস, এগুলা জিজ্ঞাসা না করে সরেজমিন দেখার জন্য, সেখানে যা দেখলো যে প্রজাতির ছাগল আছে, ওই ছাগল আপনার কত টাকা প্রাইস এবং লাইভ ওয়েট কত হবে, উচ্চতা কত হবে, সেইগুলা দেখে 2-4 জায়গায় যাচাই করে আমার কাছে আসলে ওনারা বুঝতে পারবে আমি ভালো হবে, এবং তখন সে বুঝতে পারবে আমি ন্যায্য দামে জিনিসটা দিচ্ছি না আসলে বেশি দাম। জি জি, অবশ্যই। জি, এই আর কি। আনোয়ার ভাই, তারপরে এটা কি জাতের? এটা আপনার গুজরি জাতের ছাগল বলা হয়। এটা গুজরি? জি, গুজরি। আচ্ছা, এটার বয়স কেমন? এটা আপনার মোটামুটি একবার বাচ্চা দিছে, একবার বাচ্চা দেওয়া, দ্বিতীয়বার প্রেগন্যান্ট হয়েছে।
এটা 3 মাস প্লাস প্রেগন্যান্ট। এই যে দেখেন বান অনেক বড় বড়। আচ্ছা এটা 3 মাস প্লাস প্রেগন্যান্ট। এগুলা 1.5 লিটার 2 লিটার দুধ দেয় বাচ্চা হওয়ার পরে, এক্সট্রা দুধ গালতে হয়, তাছাড়া বাচ্চা খেতে পারে না। দুধ কতটুকু আসবে তাও? এটা 1.5 লিটার 2 লিটার এরকম দুধ গালতে। 1.5 লিটার থেকে 2 লিটার পর্যন্ত দুধ আসবে। আচ্ছা গুজুরির বৈশিষ্ট্য দেখেন দুল আছে। আর সামনে যে দুটো দুল বাড়ানো ঝুলছে থাকবেই আর কি। এটা শিরোহির মতোই দেখতে। আচ্ছা শুধু এই দুলটা আর কি গুজুরির ক্ষেত্রে চলে আসে। জি জি, শিরোহি ছাগলের অনেক সময় মুখ সাদাতে কতটা থাকে না। আচ্ছা এই গুজুরি জাতের এই ছাগলগুলো কেমন দাম বিক্রি হয়ে থাকে এগুলো? এই জাতীয় ছাগলও ছোট বড় আছে ভাইয়া, এগুলো আলাপ আলোচনার মাধ্যমে কম বেশি আর কি আমি বাঁধাই না ইনশাআল্লাহ এই আর কি। আচ্ছা আনোয়ার ভাই এই পিপিআর এর ভ্যাকসিনটা মূলত কতদিন পর পর দিতে হয়? পিপিআর এর ভ্যাকসিনটা মূলত আমি আগে দেখছি 4 মাস ছিল মেয়াদ, এখন 6 মাস 7 মাস 6 মাস পরে দিলে চলে। মানে 6 মাস পর পর দিলে হয়? জি আচ্ছা এই ছাগলটা আমি 65,000 হলে দিব। আবার ওই যে ওই পাশে আছে এটা 65,000 হলে ছেড়ে দিবেন? 65,000 হলে সেল করা হবে। এটা গুজুরি জাতের? হ্যাঁ গুজুরি জাতের এবং অনেক বড় ছাগল। এগুলা সব জায়গাতে এরকম প্রাইস হয়। এটা অবশ্য বেশ বড় চড়া লম্বা চওড়া আছে। লম্বা চওড়া। এগুলা যখন রানিং নিয়ে আসে যারা সেল করে 50-55 এরকম করে দিতে পারে, তবে আমরা এগুলা দিলে ওই যে 8-9 মাস পালন করছি এগুলা খরচটা আর কি পোষাবে না। ওই যে অনেকে আছে যে আনার পরে বিক্রি করতেছে সেক্ষেত্রে দাম কম হয়ে আসে, কিন্তু সেগুলা মানে সুস্থতার গ্যারান্টি নাই। সুস্থতার গ্যারান্টি নাই, প্রেগন্যান্ট গ্যারান্টি নাই। ছাগল তো বেশ লম্বা চওড়া দেখা যাচ্ছে। এটা কি জাতের? এগুলা বিটল জাতের ছাগল। বিটল? আচ্ছা বিটল অনেক ছাগল আছে আমার, কিন্তু সব দেখানো না, ওই যে জায়গা কম অল্প কিছু বের করছি এখানে। আচ্ছা কিছু মানে দেখানোর জন্য কিছু বের করছেন আর কি। এটার বয়স কেমন হবে? এটা আপনার একবার বাচ্চা দিছে আমাদের এখানে আসে, সুস্থ সবল হওয়ার পর প্রেগন্যান্ট হয়েছিল, বাচ্চা দিছে, এখন আবার প্রেগন্যান্ট হয়েছে। আচ্ছা একবার বাচ্চা দেওয়া আছে, বর্তমানে প্রেগন্যান্ট আছে? বর্তমান 3 মাস প্রেগন্যান্ট। 3 মাসের মতো প্রেগন্যান্ট। বিটল জাতের ছাগলগুলো কেমন দামে বিক্রি হয়ে থাকে? এগুলা ছাগলও আপনার সচরাচর অন্য 10 জায়গায় যাবেন, আমার কাছে তেমন দামে বিক্রি করা হয়। এগুলা আপনার 60-65,000 আছে, 70,000 আছে। 60-65,000 70,000 কোয়ালিটি বা পার্সেন্টেজ গঠনের উপরে দামটা চলে আসে আর কি। আনোয়ার ভাই আপনার হাতের এটা বিটল? জি এটাও 100% বিটল। এটা 100% বিটল। আচ্ছা বিটল জাতের ছাগলটা চেনার বৈশিষ্ট্যটা বলেন ভাই। প্রধান বৈশিষ্ট্য চোখ সাদা, তবে সাবধান চোখ সাদা আপনার ক্রসের ছাগলও হতে পারে। মানে সাদা বলতে অনেকটা মার্বেলের মতো? জি মার্বেলের মতো, কাচের একদম মার্বেলের মতো চোখ সাদা। আচ্ছা আচ্ছা। কিন্তু এদের এই ফেসটা হালকা বাঁকানো থাকবে, এদের শিংগুলা পিছন দিকে ভাঁজ থাকবে, এদের কানগুলো এরকম মোষার থাকবে এবং আকারে অনেক বড় হবে 100 বিটল। এগুলো বিটল জাতের ছাগলের চেনার বৈশিষ্ট্য? এগুলা বিটল জাতের পুরুষ ছাগলগুলো আপনার 130-40 কেজি 170 কেজি পর্যন্ত লাইভ ওয়েট হয়ে থাকে। পুরুষগুলো 130-40 কেজি হয়ে থাকে? এটাও তো বেশ বড় সয় দেখা যাচ্ছে। এটা কত লাইভ ওয়েট আছে? এটা এখন মোটামুটি 75-77 কেজি লাইভ ওয়েট। 75 থেকে 77 কেজি লাইভ ওয়েট আছে। কালো এটা আছে প্রায় 70 এরকম। আচ্ছা এটা আপনি কেমন দাম আশা করতেছেন? এগুলো অনেক রকম আছে ভাইয়া, বিটল ছাগলও 50, 60, 70 এরকম अवेलेबल। 50, 60,000, 70,000 এমন দামে বিক্রি হয়ে থাকে ছাগলগুলো। আবার একটু ক্রস হলে 35-40,000 আছে। ক্রস হলে আবার দামটা কমে আসবে, 35,000 ও পাওয়া যাবে। জি ভাইয়া। আনোয়ার ভাই হাতে আবার হরিয়ানা? জি এই ছাগলগুলো অনেকেই আসলে চেনে, শিংটা পেঁচানো থাকে তো। 100% হরিয়ানা। 100% হরিয়ানা। জি এগুলো বয়স কেমন? এগুলো আপনার বাচ্চা দিছে, এর আগে আমাদের এখানে একবার বাচ্চা দিছে, বাইরে একবার দিতে পারে। আচ্ছা তবে তৃতীয় হতে পারে এটা, আমার এখানে প্রেগন্যান্ট। আচ্ছা আপনি অনুমান করছেন যে দুইবার বাচ্চা দেওয়া হয়েছে? জি জি ধারণা। আচ্ছা এই হরিয়ানার অরিজিনাল যে বৈশিষ্ট্যটা সেটা একটু বলেন ভালো। অরিজিনাল বৈশিষ্ট্য শিং অনেকটা পেঁচানো থাকবে, স্ক্রুপের মতো পেঁচানো থাকবে। দ্বিতীয় বৈশিষ্ট্যের কানটা বড় হবে, কিন্তু কানটা এরকম ভাজানো হবে সামনের দিকে। আচ্ছা কানটা ভাজানো থাকবে। এই যে চোখের উপর দিয়ে সোনালী কালার থাকে, কতটা এই যে ঘিয়া কালার থাকে, হালকা থাকে, কতটা সামনে দিয়ে যে র‍্যাক থাকবে দাগ। জি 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 এই যে যেমন সোনালী। আচ্ছা জি জি জি। আবার যেগুলো এক কালার হয় সেগুলো তো এক কালারই হয়। আচ্ছা অনেক রকম আছে আর কি, চিনা তো। হ্যাঁ জি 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 আসলে। তো হরিয়ানা জাতের ছাগলগুলো কেমন দামে বিক্রি হয়ে থাকে, পাটি ছাগলগুলো? এগুলোও আপনার ওই পাশাপাশি কম আর বেশি, মনে করেন 50,000 মানে দেখাচ্ছে 45,000, আবার কত 60-70,000। আচ্ছা 45 কোয়ালিটি ভেদে আর কোয়ালিটি বা এই লম্বা চওড়া ভেদে দামটা কম বেশি হয়ে থাকে। পার্সেন্টেজ ফিগার শারীরিক গঠন এগুলা ভেদে এগুলা দাম কম বেশি হয়। আবার ক্রসের হরিয়ানা আছে 30,000, 25-30,000 अवेलेबल। যেগুলো ক্রসের হরিয়ানা সেগুলো 25-30,000 এ পাওয়া যাবে। দর্শক বন্ধু এখানে বেশ কয়েকটা হরিয়ানা ছাগল দেখা যাচ্ছে। দুইটা কালো রঙের আছে, একটা চকলেট কালার, তিনটা কালো রঙের হরিয়ানা ছাগল। আসলে ছাগল অনেকই আছে আনোয়ার ভাই এখানে, সবগুলো ছাগল বের করা সম্ভব না বা দেখানো সম্ভব না। কিছু কিছু ছাগল আনোয়ার ভাই আপনাদের উদ্দেশ্যে বের করেছেন দেখানোর জন্য। যে যে জিনিসটা কিনবেন একটু কষ্ট করে হলেও 2-4টা খামার ভিজিট করেন, দেখেন জিনিসগুলো কেমন এবং দামটা কেমন।
তারপরে আমার এখানে আসেন, দেখলে অনুমান হয়ে যাবে, দামটা সম্পর্কে ধারণা হয়ে যাবে। জি, একটু কিনছি তাহলে ধারণা হয়ে যাবে। আনোয়ার ভাই, আপনার হাতে একটা সুন্দর ছাগল দেখা যাচ্ছে, পাটি ছাগল, এটা কি জাতের? এটা আপনার যমুনাপাড়ি হামসা বলা হয়। যমুনাপাড়ি হামসা, জি, দেখতে বেশ সুন্দর দেখাচ্ছে, লম্বা চড়া বেশ ভালোই আছে। লম্বা চড়া ভালো। এদের এই যে কানের কালারটা দেখেন গোলাপি, হ্যাঁ গোলাপি গোলাপি একটা শেড আছে আর কি, ভাব আছে পুরাটাই। আচ্ছা, এই চেনার বৈশিষ্ট্য কি এগুলোই? এগুলা এবং পুরাটা সাদা হয় বেশিরভাগ হামসা ছাগলগুলা। এদের পিছনে অনেক পশম দেখেন। আচ্ছা, পশমও অনেক বেশ পিছনে। দেখার মতো। আচ্ছা আচ্ছা, পিছনের পশম অনেক বড় বড়, অনেক বড় বড়, অনেক বড় হয় এগুলো ছাগল। এগুলো পুরুষ ছাগল আছে হামসা, দেখছেন আমার অনেক বড়। আচ্ছা আচ্ছা, সবচেয়ে সেরা। তো যমুনাপাড়ি হামসা এগুলো সচরাচর কেমন দামে বিক্রি হয়ে থাকে? যমুনাপাড়ি হামসা ছাগলগুলো একটু বেশি প্রাইস হয়। এগুলো প্রাইসটা একটু বেশি? জি জি, আচ্ছা, ওটা আলাপ আলোচনার মাধ্যমে যারা আর কি জানে তারাই তো এগুলো কিনে, তাই না? জি জি, যারা কিনবে তারা আসলে অবশ্য জানে শুনে বুঝবে। তারপরেও কম বেশি 60-70 হাজার আছে, 80 হাজার আছে। আচ্ছা, মূলত 60,000, 70,000, 80,000 কোয়ালিটি ভেদে দামটা কম বেশি হয়ে থাকে। এটা শুধুমাত্র যমুনাপাড়ি প্লেন? আচ্ছা, এটা হামসা নাকি জন্য? এটা হামসা নাকি জন্য, এই যে কানের কালারটা দেন কালো আছে। ও আচ্ছা আচ্ছা, এই যে চোখের এই দিকে কাজল পরানো আছে, এটা হ্যাঁ এটা ওই জন্য পিওর হামসা না, প্লেন যমুনাপাড়ি। এটার বয়স কেমন এগুলো? এগুলা এটা দ্বিতীয় প্রেগন্যান্ট হয়েছে। এগুলা এই হামসার থেকে অনেক কম দাম, মানে মোটামুটি তাও 10-15 হাজার টাকা। আচ্ছা, হামসার থেকে 10-15 হাজার দাম কম আসবে। আচ্ছা, দর্শক বন্ধু, একটা যমুনাপাড়ি হামসা আর একটা প্লেন যমুনাপাড়ি, দুইটাই দেখতে বেশ সুন্দর দেখাচ্ছে। তো আনোয়ার ভাই, চলেন আরো কিছু ছাগল আমরা দেখি। জি ইনশাআল্লাহ। দর্শক বন্ধু, সব ছাগলগুলোকে বাইরে খেতে দেওয়া হয়েছে, যার যার মতো খাবার ব্যস্ত। অনেক সুন্দর লাগে দেখতে, কোনো দিক ফলো নাই, দেখেন আর গুরুত্ব সহকারে খাবার, যার যার মতো খাবার খেতে থাকে। এবং আমার প্রাণটা জুড়িয়ে যায়, কারণ এগুলো নবীর সুন্নাত। এই নবীর সুন্নাতি জিনিস আমি এই যে 317 পিস ছাগলে খানা খাওয়াই আমি দিনে 2 বার, এবং এগুলা জিনিস ধরেন আল্লাহ পাকের রহমত, আল্লাহ পাক আমাকে দায়িত্ব দিছে অস্থায়ী ভাবে। জি অবশ্যই, এগুলো একটা স্থায়ী না অস্থায়ী ভাবে আছি আর কি। এখন ধরেন এই যে একটা পাওয়া জীবনে, এটা আমার জীবনের বড় সার্থকতা। জি অবশ্যই। জিরো কাটা খড় আছে এখানে 60%, আর হ্যাঁ 40% আছে অ্যাঙ্কার কালারের ভুসি। আচ্ছা, হ্যাঁ মানে ভুসিটা অ্যাঙ্কার আর হচ্ছে গমের ভুসি দিয়ে, মানে 40% আছে, মানে দুটো একসঙ্গে মিশানো খাওয়ানো হচ্ছে। একসঙ্গে মিশায় পানি দিয়ে লবণ দিয়ে সামনে দিয়ে দিছি, দেখেন খাচ্ছে হালকা লবণ পানি দিয়ে মিশায় খাওয়ানো হচ্ছে। জি জি, এই যে অনেক খাবার খায়, 3-4 মিনিট সময় লাগে একটা ছাগল পেট ফুল হতে। ও আনোয়ার ভাই, এখানে বেশ কিছু ছাগল দেখা যাচ্ছে, এগুলো বারবারি জাতের? এইগুলো বারবারি জাতের, বারবারি জাতের ছাগল অনেক আছে, কিন্তু আচ্ছা, এটা ওই যে ছোট বাচ্চা টাচ্চা রাখি জন্য এই ভিতরে এই যে 4টা দেখাচ্ছি মাত্র। ওইখানে ছাগলগুলো দেখতে বেশ ভালোই লাগে। একটা পুরুষ আর এই যে 3টা মহিলা আছে বর্তমানে, এগুলো প্রেগন্যান্ট 3 মাস 3.5 মাস করে। একটা পাঠা আছে আর 3টা পাটি ছাগল আছে এখানে। ছাগল আছে। এই বারবারি জাতের এই পাটি ছাগলগুলো কেমন হয় বিক্রি হয় সচরাচর? পাটি ছাগলগুলো তো আসলে সচরাচর এগুলো 30-35 হাজার আছে, আবার কত এই যে 3.5-4 মাস প্রেগন্যান্ট হলে কোয়ালিটি ভালো হলে 40 হাজার আছে, আবার একটু কম আর বেশি আর কি। মানে 30,000-40,000 এমন দামে বিক্রি হয়ে থাকে? 40 এরকম দাম। আচ্ছা, এই যে মাঝে যেটা দেখা যাচ্ছে প্রেগনেন্ট, জি কত মাস হয় প্রেগনেন্ট? এখানে 3টা ছাগল আছে, 3টাই প্রেগন্যান্ট। 3টাই প্রেগনেন্ট? এই যে দুটো আছে 4 মাস করছে, আর ওই দুটো মানে ওই একটা একটু 4 মাসের কম আছে। আচ্ছা, মানে বলতে গেলে 4 মাসের মতো প্রেগনেন্ট আর কি। জি জি। তো এগুলো কেমন দাম হতে পারে? এগুলো আসলে মোটামুটি বিক্রি করা হয় ওই দেখা যাচ্ছে 40,000-45,000ও আছে, আবার কত এই জাতীয় যেগুলো প্রেগন্যান্ট অল্প দিন আছে ওগুলো 35,000 বিক্রি করা হয়। 35 থেকে 45,000? জি। আচ্ছা, পার্সেন্টেজ বা জি জি জাতমান ভেদে এগুলো দাম দর হয়ে থাকে আর কি। আর পাটা ছাগল যেটা, সেটার দাম কেমন হতে পারে? পাটা ছাগলগুলো আপনার 50,000ও আছে, আবার 55,000 আছে, আবার কত 45,000 টাকা আছে। 45 থেকে 55,000 এমন দামে বিক্রি হয়ে এগুলা থাকে। শখে পোষে, আর এগুলার মাংস অনেক সুস্বাদু, কিন্তু আরো বাড়ি এগুলো আর কি হরিণের মতো দেখতে লাগে। মানে আমরা শুনি যে এগুলা হরিণেরই নাকি কস, হরিণ দিয়ে করানো, তো সঠিক আমরা সঠিক জানি না, আমরা কি শোনা কথা। তো এই জিনিসগুলা শৌখিন শিল্পপতি শ্রেণীর মানুষগুলা শখে পালন করে। যারা মনে করেন নতুন খামারি, নতুন উদ্যোক্তা, তারা এই ক্রস দিয়ে শুরু করেন, এবং তাদেরকে আমি এই পরামর্শটাই দিই, মানে কম দামের ভিতরে শুরু করতে পারতেছে। কম দামের ভিতরে ওনারা শুরু করলে, একটু অভ্যস্ত হলে, একটু অভিজ্ঞতা হলে, তখন তারা উন্নত ছাগল পালন করে। জি জি অবশ্যই। জি। আচ্ছা, তো আনোয়ার ভাই, আপনার সামনে দুটো ক্রস জাতের, জি মানে ক্রস জাতের বলতে গেলে উন্নত এগুলো? জি, ক্রসের ভিতরে উন্নত এগুলো। আচ্ছা,
আসলে এই জাতীয় মিডিয়াম কোয়ালিটি ছাগলগুলো আছে 18-20,000 22,000 টাকা করে। আচ্ছা। আর এই যে ছাগল দেখছেন আমার হাতে, এই ছাগল দুটা, এটার লাইভ ওয়েট হয় মোটামুটি 52 কেজির মতো, মানে 50 কেজির উপরে। 50 কেজির উপরে লাইভ ওয়েট। এই সামনেরটা প্রায় 50 কেজির কাছে হবে, আর পিছনেরটা 50 কেজির কাছে হবে। এগুলোর বৈশিষ্ট্য হচ্ছে এগুলো দুধ দেয়, এগুলো বাচ্চা দেওয়ার পর মোটামুটি 1.5 লিটার 2 লিটার। আচ্ছা আচ্ছা, দুধ বেশ ভালোই আসে, 1.5 থেকে 2 লিটার। সকালবেলা 1.5 লিটার 2 লিটার দুধ মানে এখানে গালতে হয়, দেখা যাচ্ছে, তারপরে বাচ্চা দুধ খায়। আচ্ছা, বাচ্চা তো দুইটা করে আসে না? এগুলা বাচ্চা দুটো করে আসে ভাই, বছরে 2 বার। জি, বছরে 14-15 মাসে 2 বার। 14-15 মাসে 2 বার। প্রেগন্যান্ট আছে কি এই দুইটা ছাগল এখন? জি, এই দুটো প্রেগন্যান্ট আছে। প্রেগন্যান্ট কতদিন হবে? আপনার এই যে এটা প্রেগন্যান্ট আছে 2 মাস প্লাস, এই যে এটা আছে মোটামুটি 1 মাস 17 দিন। এই যে এগুলো বিটলের ক্রস ভাইয়া, এগুলো বিক্রি করা হয় 24-25 হাজার টাকা করে অ্যাভেলেবল। আবার এই জাতে আরেকটু ছোট, ওগুলো বিক্রি হয় 18,000 20,000। এই ক্রস জাতের ছাগল 50-এর উপর আছে আমার। 50-এর উপরে? জি। আচ্ছা, এই যে আপনার হাতে যেটা দেখা যাচ্ছে এই ক্রস জাতের, এগুলো সচরাচর কেমন দামে বিক্রি থাকে? এগুলা ছাগল বিক্রি হয়ে থাকে আপনার 30-32,000 35,000। 30 থেকে 35,000। এগুলো আলাপ আলোচনার মাধ্যমে। আর এই জাতীয় ক্রস আছে যেগুলো আপনার একটু ছোট হবে, 25-30 কেজি লাইভ ওয়েট, 30 কেজি লাইভ ওয়েট হলে ওগুলা বিক্রি হয় 17,000 18,000। যেগুলো লাইভ ওয়েট কম, জি জি, ওগুলা একটু সেগুলো দেখা যাচ্ছে 16-17,000 পাওয়া যায়। লাইভ ওয়েট বলতে বোঝাচ্ছে আকারে ছোট। থার্ড পারসন ক্রস যেগুলা প্রেগন্যান্ট সেফ, মানে প্রেগন্যান্ট হয় না, যেগুলো আপনার পানি টানি খাওয়ায় দালালেরা হাতে নিয়ে আসে, এবং যেগুলো মানে প্রেগন্যান্ট বলে আর কি, প্রেগন্যান্ট বলে আর কি, এবং যেগুলা নিয়মিত বাচ্চা দিবে না, যেগুলা এই ধরনের ছাগলগুলো বাচ্চা দেওয়ার পরে দুধ পাবে না, দুধ কিনে খাওয়াতে খাওয়াতে মনে করেন অনেক আর কি অর্থ ব্যয় হবে, এইগুলো পাবেন হাটে বাজারে। আর এখানে আমি উন্নতগুলো রাখি। জি জি, আচ্ছা আচ্ছা। এখানে তো দুম্বাও রাখছেন? জি, দুম্বা অনেক ছিল, বর্তমান 5 পিস দুম্বা আছে আমার। আচ্ছা, বর্তমানে এখানে দুম্বা আছে আপনার 5 পিস। জি জি। কি জাতের দুম্বা এগুলো? এগুলো আপনার পাকিস্তানি, আপনার টার্কি বলে, মানে টার্কিশ দুম্বা আর কি, টার্কি জাতের দুম্বা। এগুলা এই যে এগুলা আপনার নতুন প্রেগন্যান্ট, মানে কিছুদিন আগে বিট হয়েছে, আমরা দেখছি পুরুষ লাফায় আচ্ছা উঠছে। আচ্ছা। আর ওই যে ওই একটা আছে, ওটা আপনার একবার বাচ্চা দিছে, ওটা আবার প্রেগন্যান্ট। আচ্ছা, এগুলো তো সবই অরিজিনাল দুম্বা না? জি, এগুলো একদম 100% মানে দুম্বা, এগুলা অনেক ভালো। পশম কাটা নাই তো, লোম কাটা নাই, বোঝা যাচ্ছে না। এই যে চোর দেখেন, এই যে অনেক সুন্দর। এটা মহিলা, এটা নতুন আর কি বিট হয়েছে কিছুদিন আগে। এই যে এখানে পুরুষ আছে, এগুলো দাঁত হয় না এখনো, দাঁতই না। আচ্ছা, এখনো দাঁতে নাই এগুলো? জি জি, এগুলো উঠতি বয়সী। 3,20,000 3,30,000 3,00,000 আবার 2,80,000 জোড়া, পুরুষ এবং মহিলা। এক জোড়া? এক জোড়া। এক জোড়া 2,80,000 থেকে 3,20,000 এরকম। 3,20,000-30,000 বিক্রি হয়ে থাকে আর কি। জি। আনোয়ার ভাই, আপনার এখানে দুম্বা সবসময় পাওয়া যাবে? জি, সব সময় দুম্বা পাওয়া যাবে ইনশাআল্লাহ, দুম্বা পাওয়া যাবে। আর সবচেয়ে উন্নত ছাগল, মানে পাটা ছাগল, পাটি ছাগল, এগুলা ইনশাআল্লাহ পাওয়া যাবে এখানে সব সময়।